কি ব্যাপার ভাই, আপনি তো এসির পুরো গোডাউন নিয়ে বসে আছেন দেখি। ভাই এই মাত্র আসলো 200 পিস আজকে, মানে আজকে কদিন ডেলিভারি দিয়ে দিলাম। আপনি আজকে করতে গেলেন বুঝলেন, মানে 200 পিস ডেলিভারি দেওয়ার পরেও এত? হ্যাঁ ভাই সবাই তো ইনভার্টার চায়, আছে ইনভার্টার? অবশ্যই আজকে নন ইনভার্টার দামে ইনভার্টার এসি দেবো। নন ইনভার্টার দামে ইনভার্টার এসি দেবো। ইনভার্টার এসি দেবো। কি কি ব্র্যান্ডের এসি আছে আপনার কাছে? আজকে আমি দেখাচ্ছি হায়ার ব্র্যান্ডের। হায়ারের তো অনেক কালেকশন, হায়ার, গ্রি, আর এই পাশে আমরা দেখছি মিয়াকো আছে। জি মিয়াকো আছে। আচ্ছা খোলেন, আমরা একটা ফুল ইনটেক দেখাই। আজকে দেখাই দিতেছি। ওকে, একবার হচ্ছে ফুল, একটা হচ্ছে ইনটেক এসি কিন্তু আমরা হচ্ছে আনবক্সিং করছি। দেখেন অনেক কালেকশন আছে, যারা এসি পাচ্ছেন না একবারে রিজনেবল প্রাইসে, মানে নন ইনভার্টারের দামে ইনভার্টার এসির হিউজ কালেকশন। দেখেন এত পরিমাণ কালেকশন। ভাই এটা কোন ব্র্যান্ডের হবে? দেখেন এটা আমরা অরিজিনাল হায়ার ব্র্যান্ডের দেখাচ্ছি। দেখেন এখানে সবকিছু কিন্তু দেওয়া আছে। এই যে হায়ারের সাথে তো মানে 10 বছরের গ্যারান্টি আছে। 10 বছরের গ্যারান্টি। দেখেন একদম একটা মোবাইলের মতো রিমোট পেয়ে যাবেন। খুবই সুন্দর হায়ারের রিমোট থাকবে। এটা কি ইনভার্টার মডেল? একবার ইনভার্টার মডেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা এই যে দেখেন এগুলা সব আনুষঙ্গিক পার্টস আছে। হায়ারে কি ডেলিভারি ইনস্টলেশন ফ্রি? জি আমরা একবার ফ্রি করে দিব। এই যে দেখেন এটা কি পাচ্ছেন, দেখেন ওয়ারেন্টি কার্ড পেয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, একবার অরিজিনাল কোম্পানির। হায়ারের সাথে কিন্তু 10 বছরের। এবারে এখানে আবার ম্যানুয়াল আছে, সব পেয়ে যাবেন। আচ্ছা ইউজার ম্যানুয়াল থাকবে, সব পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, ওকে। এটাও আপনারা দেখতে পারেন, খুবই সুন্দর। যারা রিমোটের জন্য ব্যাটারিও দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, এই যে আমরা এগুলো সব ঢুকাই দিলাম আবার জায়গা মতো। ওকে, এটা হায়ার ব্র্যান্ডে। হায়ারের কি 1 টন 1.5 টন? কার কোন এসিটা লাগবে একটু কমেন্ট করেন। কে কে আছেন যারা এসি নিতে চান? ভরপুর স্টক আছে। তবে এসি গুলো কিন্তু আজকে 3 দিনের একটা স্পেশাল, যেটা বলছিলেন ভাই, জি 3 দিনের একটা অফার দিবেন। স্পেশাল অফার থাকবে, আমরা বলে দিচ্ছি। ভাই যে গরম পড়ছে আজকে অনেক গরম পড়ছে। এসি অলরেডি দেখেন মার্কেটে খালি শর্ট হয়ে যায়, আমি বুঝি না। দেখেন আমরা আজকে দেখাচ্ছি, দেখেন অফিশিয়াল এসি গুলোর আসলে একটা অন্যরকম একটা লুক থাকবে। আর এটাতে কিন্তু 832 ইকো ফ্রেন্ডলি গ্যাস ইউজ করা হয়েছে। জি একদমই, মানে বিদ্যুৎ বিল নাই বললেই চলে, একবার আচ্ছা একবার নাই বললেই চলে। দেখেন ওকে, হায়ারের সবচাইতে লেটেস্ট এটা ক্লিন কুল মডেল। দেখেন এটা কত? 1.5 টন ভাই? এটা 1.5 টন। 1.5 টনের ভিতরে ক্লিন কুল মডেল, ডিসি ইনভার্টার, হায়ার ব্র্যান্ডের হবে। আপনারা দেখছেন এই পাশে কিন্তু হচ্ছে, এবং হচ্ছে এটা কিন্তু 65%, একটু টেনে দেন আমরা একটু দেখাই দিই। এটা 65% হচ্ছে এনার্জি সেভিং হবে। আচ্ছা ওকে, 1.5 টন নিতে চাই আমাদের সাথে 1.5 টনের এই যে ক্লিন কুল মডেল, এটা ওয়াইফাই ইনভার্টার, এবং বিশ্বের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা এই এসি গুলো কিন্তু কন্ট্রোল করতে পারবেন। এই যে আপনারা দেখেন ট্রিপল ইনভার্টার, আপ টু 65% হচ্ছে এনার্জি সেভিং, আর এটা কিন্তু হচ্ছে 3D এয়ার ফ্লো। তো আপনারা হচ্ছে গ্লোবাল নাম্বার 1 ব্র্যান্ড হায়ারের এই এসি গুলো পাচ্ছেন। ভাই 1.5 টন কত থাকবে? ওকে ভাই 1.5 টন এসি এখন বর্তমানে যদি আপনারা এই ইনভার্টার এসি নিতে যান যে কোনো কোম্পানির, আচ্ছা ওকে, যেমন দেখেন দেখাই দিচ্ছি, দেখেন ডিসি ইনভার্টার আপনি নিতে যান যে কোনো কোম্পানির, আপনার সর্বনিম্ন দাম আছে 70 থেকে 85,000 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা কি করতেছি, যদি কেউ আমাদের কাছে ডেলিভারি ফিটিং না নেন, একবার আমি বলে দিচ্ছি, একবার শুধু এসির দাম, একবার শুধু এসির দাম, আচ্ছা শুধু এসির দাম থাকবে 59,000 টাকা অনলি। 59,000 মাত্র 59,000 টাকায়। আপনার 59,000, 60,000ও না, 60,000ও না, মাত্র 59,000 টাকা থাকবে আপনার 1.5 টন শুধু এসির দাম। শুধু এসির দাম আপনারা জাস্ট নিয়ে আপনাদের মতো লাগিয়ে নেবেন, আপনাদের মতো লাগিয়ে নেবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। ডেলিভারিটা সারা বাংলাদেশ কি দেওয়া যাবে? সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। আমরা আবারও বলছি আজকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, এই অফার থাকবে হচ্ছে অনলি ফর 59,000 টাকায় ইনভার্টার। এটা কয়দিন থাকবে প্রাইসটা? এই প্রাইস আর 3 দিন। 3 দিনের। আমরা আবারও বলছি 1.5 টন, এই যে হায়ারের 1.5 টন, 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অরিজিনাল প্রোডাক্ট, মাত্র 3 দিনের অফার প্রাইসে থাকবে হচ্ছে মাত্র 59,000 টাকা। 59,000। আচ্ছা এটার কি ভাই 1 টন হবে? এইটা আমাদের কাছে আপাতত 1 টন, আমরা বলে দিচ্ছি আমাদের কাছে শুধু 1 টনই আছে। 1.5 টন মানে ইনভার্টার হায়ারের শুধু 1.5 টনই হবে। 1.5 টনই এখন পাবেন না, কারণ কি উল্টাপাল্টা কথা বলেন আপনি, সব আছে নাই। আচ্ছা আচ্ছা, বললে হবে না, কারণ আমরা এসে ছিল, শেষ হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আপনি তো আসছেন অনেক পরে, শেষ হয়ে গেছে। আচ্ছা ভাই হায়ার 1.5 টন এখন 3 দিনের অফার প্রাইস মাত্র 59,000। মাত্র 59,000 টাকা। কালকে আমি দেখছি এক দোকানে 80,000 টাকা বিক্রি করে। রাইট। আচ্ছা সেক্ষেত্রে তারা আপনার দেখেন অনেকে হচ্ছে ডেলিভারি ইনস্টলেশন দিয়ে প্রাইস কিন্তু বেশি নেয়। তো সেক্ষেত্রে আপনারা ডেলিভারি ইনস্টলেশন আপনার বাসার পাশে 2,000 টাকা দিয়ে লাগাই ফেলবেন। তো আপনারা হচ্ছে শুধু এসিটার দাম পড়বে হচ্ছে মাত্র 59,000 টাকা। এরপর আরেকটা কথা বলে, যদি আপনাদের অ্যাঙ্গেল লাগে, আচ্ছা আয়রন অ্যাঙ্গেল যদি লাগে আমাদের কাছে মাত্র 1500 নিতে পারবেন। 1500 টাকা আয়রন অ্যাঙ্গেল, 1500 টাকায়। আচ্ছা আয়রন অ্যাঙ্গেল প্রয়োজন হলে ফিটিং করতে চান, আচ্ছা আপনি ঢাকার ভিতরে যদি ফিটিং করতে চান, আপনাকে 1500 টাকা আপনি ফিটিং চার্জ দিলেই হবে। মানে আয়রন অ্যাঙ্গেল আর ফিটিং 1500 3000 টাকা, 3000 টাকা আপনারা করাতে পারবেন। জি ডেলিভারি আপনাদের। আচ্ছা আচ্ছা, আর যদি ডেলিভারি চান 500 টাকা ডেলিভারি দিলে হবে জান। আচ্ছা আচ্ছা, মানে 3500 টাকা অ্যাড করলে ডেলিভারি ইনস্টলেশন আয়রন অ্যাঙ্গেল সবকিছু আপনারা পাবেন। আচ্ছা হায়ার 1.5 টন আমরা আবারও বলছি, যারা এসি নিতে চান খুব রিজনেবল বাজেটে, ডিএন স্টোরে আমরা রয়েছি। আপনাদের ঠিকানাটা বলেন ভাই। আমাদের ঠিকানা হলো 21, 22, 23, 24, 25, 26 ঢাকা নিউ মার্কেট, সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স, ঢাকা নিউ মার্কেট। আচ্ছা 1 টন নিতে যাচ্ছে ভাই, 1 টন ইনভার্টার কি আছে? 1 টন আমাদের ইনভার্টার গ্রি হবে। 1 টন ইনভার্টার গ্রি হবে
অনলি 50,000 টাকা বলে দিছি, অনলি 50,000 টাকা। 50,000 টাকা। আচ্ছা গ্রি 1.5 টন ইনভার্টার কত পড়বে? গ্রি 1.5 টন ইনভার্টার আমরা পুরো মাত্র 62,000 টাকায়। 1 টন নিলে হচ্ছে, এক নিলে 50,000। আচ্ছা গ্রি 1 টন ইনভার্টার নিলে 50,000, 1.5 টন নিলে হচ্ছে 62,000। 62,000। এটা কি শুধু এসির দাম? শুধু এসির দাম বলে দিছি, আমি শুধু এসির দাম বলে দিছি। আচ্ছা আচ্ছা এর সাথে আপনি 3500 যোগ করে নেবেন, 3500 যোগ করবে, 3500 যোগ করে নেবেন ডেলিভারি ইনস্টলেশন লাগবে। আচ্ছা আচ্ছা ওকে, আমরা দেখেন একটু প্রোডাক্ট দেখাই কি পরিমাণ প্রোডাক্ট আছে ভাইয়ের কাছে। অনেকে বলবে ভাই প্রোডাক্ট আছে কিনা দেখেন, এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। হ্যাঁ এই যে আমরা যদি দেখাই প্রোডাক্ট আছে ভাই, আরো আছে, আরো বাইরে অনেক। 3 দিনের অফার প্রাইসে কিন্তু প্রোডাক্ট শেষ হয়ে যেতে পারে। গ্রি রাখা আছে, এই যে এই পাশে দেখেন গ্রি রাখা আছে, অনেক অনেক প্রোডাক্ট আছে। আমরা আবারও বলছি ভাই প্রোডাক্ট না দিয়ে কিন্তু, কারণ এর আগে দিছিলাম ভাই প্রোডাক্ট শেষ হয়ে গেছে, আর এই অফার কিন্তু বেশি দিন থাকবে না, আমি দিতে পারবো না। আচ্ছা আমরা গ্রির ইনভার্টারের প্রাইস গুলো আবার বলি। 1 টন নিলে 50,000, 50,000, 1.5 টন নিলে 62,000, 2 টন নিলে 81,000, 81,000 টাকা আপনারা নিতে পারবেন। 81,000 টাকা। আচ্ছা আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে আপনারা যারা আসলে নিতে চান আপনারা কিন্তু দেখা যাচ্ছে গ্রি ব্র্যান্ডের এসি গুলো ইনভার্টার এই প্রাইসে আপনারা নিতে পারবেন। আচ্ছা গ্রির পাশাপাশি আর কি আছে? তবে আরেকটা আকর্ষণীয় একটা এসি আছে আমাদের কাছে, যেটা হবে মিয়াকো ব্র্যান্ডের। মিয়াকো, জি আমি বলি সবসময় যে মিয়াকো ব্র্যান্ডের যে কোনো প্রোডাক্ট কিনে আমরা সম্পদ কিনে সমান কথা। আচ্ছা আচ্ছা, তো আমি আপনার বলছি মিয়াকো এসি যারা কিনবেন তারা কিন্তু একটা আকর্ষণীয় জিনিস পাবেন, কারণ মিয়াকো এসিটা কিন্তু সুদূর ইন্দোনেশিয়া থেকে আসছে। আচ্ছা ইন্দোনেশিয়া থেকে 100% ইন্দোনেশিয়া। দেখেন এবং মার্বেল ডিজাইন, মানে বাংলাদেশে এটা কিন্তু খুবই রেয়ার, নাই বলে চলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার উপরটা কিন্তু মার্বেল কোটিং করা একটা মার্বেলের, খুবই সুন্দর দেখতে। এবং দেখেন আপনার 4D এয়ার ফ্লো আছে। 4D এয়ার ফ্লো মানে আপনি এটা চারিদিকে, আপনি একটা রুমে যদি কেউ বসে থাকেন চারিদিক থেকে কিন্তু আপনি বাতাস। আপনাদের কোনো কিস্তির ব্যবস্থা আছে কিনা ভাই? আমাদের ইএমআই ব্যবস্থা আছে। ইএমআই অবশ্যই আপনার ক্রেডিট কার্ড হইতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ডেবিট কার্ড হলে হবে না। মানে আপনারা কি যে কোনো এসি কি ঢাকার ভিতরে যে কোনো এসি ডেলিভারি ইনস্টলেশন ফিটিং 1500 টাকা, মানে 1500 আর হচ্ছে ইয়া হচ্ছে ডেলিভারি 500, মানে তাহলে 3500 টাকা দিলে আপনারা হচ্ছে যে কোনো এসি ফিটিং করে দিব, ফিটিং করে আপনারা নিতে পারবেন। আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান আছে, আমরা ফিটিং করে দিব। আচ্ছা মিয়াকোর আপনার কি এগুলো কি ইনভার্টার না নন ইনভার্টার? আমাদের এগুলো ইনভার্টার আছে, নন ইনভার্টার আছে। আচ্ছা দাম কেমন পড়বে মিয়াকোর? ঠিক আছে আমরা বলে দিছি, যদি 1 টন নেন, আচ্ছা নন ইনভার্টার, 1 টন নন ইনভার্টার হোয়াইট কালার। আচ্ছা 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 ওকে, হোয়াইট কালার দাম পড়বে অনলি 38,000। অনলি 38,000, 38,000। আচ্ছা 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 ওকে, অনলি 38,000 টাকা 1 টন, 1 টন নন ইনভার্টার। সেই ক্ষেত্রে যদি আপনি ইনভার্টার নেন 42,000, ইনভার্টার নিলে মিয়াকো 42,000 1 টন। আচ্ছা 1.5 টন নিলে, আর 1.5 টন যদি নেন, আপনি যদি নন ইনভার্টার নেন তাহলে আপনার দাম পড়বে অনলি 50,000। 50,000। আর যদি নন ইনভার্টার নেন দাম পড়বে 60,000। ইনভার্টার নিলে 60,000। ইনভার্টার নিলে 60,000। 2 টনটা নিলে, আর 2 টন নিলে দাম পড়বে আপনার 69,000 টাকা। 69,000 ইনভার্টারটা নিলে। আর ইনভার্টার যদি নেন, আচ্ছা ইনভার্টার নিলে আপনার 71,000। 69,000 আর হচ্ছে 71,000, 2,000 টাকা ডিফারেন্স। আচ্ছা ওকে, তো ভাইয়া 2 টনের হায়ার কি আছে আপনার কাছে? 2 টন হায়ার আমাদের কাছে নাই, আমার কাছে 2 টনের গ্রি হবে। আচ্ছা গ্রি হবে। আচ্ছা হায়ারের কি একটাই মডেল अवेलेबल? একটাই, এখন আমরা শুধু এটাই দিচ্ছি কারণ আমাদের কাছে এটা আমাদের স্টক নাই, আমরা দিতে পারছি না। এই প্রোডাক্টটাই আসলে এটাও নাই কিন্তু এখন, এটাও বিলিভ করেন এটাও নাই, কারণ এটা আমি এখন যে দিচ্ছি আপনি দেখবেন হয়তো এখন অলরেডি আসা শুরু হয়ে গেছে, মানে আমি দিতে পারবো না। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আবারও বলছি হায়ারের যারা নিতে চান একটু দ্রুত যোগাযোগ করবেন। একটা মডেলই अवेलेबल আছে 1.5 টন ক্রিঙ্কুল মডেল, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 59,000 টাকা। 59,000 টাকা। ওকে 59,000 টাকায় আপনারা কিন্তু এসিটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায়। ভাই ঢাকার বাইরে এসি নিতে চাচ্ছে, কুরিয়ার কি দেওয়া যাবে কি? অবশ্যই কুরিয়ারে দেওয়া যাবে, কুরিয়ারে দেওয়া যাবে। আচ্ছা আর আপনাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়ায় বিশ্বাস বিল্ডার্স মার্কেটের, এটা হচ্ছে নিচতলায় 21, 22, 23 নাম্বার দোকান। আপনারা চাইলে চলে আসবেন। আমি আরেকটা কথা বলে দিই, যারা আপনার এই এসিটা নেবেন, আপনার বাংলাদেশ যে কোনো প্রান্তে থাকেন না কিন্তু আমরা কিন্তু আপনাকে ফিটিং করে দিব। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি যেখানে থাকেন না কেন, আপনার মিয়াকো হোক, হায়ার হোক, যে কোনো এসি হোক, যে প্রান্তে থাকেন না কেন আমরা কিন্তু ফিটিং করে দিব। মানে বাংলাদেশের যে প্রান্তেই মিয়াকো অথবা হায়ার নিলে আপনারা ফিটিং পাবেন। হ্যাঁ মিয়াকো, হায়ার, গ্রি যেটাই নেন, যেখানে নেন আমরা ফিটিং করে দিব। ফিটিং চার্জ হবে 1500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাদের আর কোনো বাড়তি টাকা দিতে হবে না, আর কোনো বাড়তি টাকা। আয়রন অ্যাঙ্গেলের দাম দিতে হবে। আচ্ছা আয়রন অ্যাঙ্গেলটা আলাদা, ডেলিভারি চার্জ তো আপনারা দিয়ে নেবেন। আর এগুলোর সাথে আলাদা হচ্ছে আপনার হচ্ছে আনুষঙ্গিক যে কপার পাইপ টাইপ সব পেয়ে যাবেন। 10 ফিটের আমি দেখাই দিচ্ছি একটা পাইপ খুলে আপনাদের। আচ্ছা এই যে আমরা একটা পাইপ হচ্ছে একটা পাইপ এখান থেকে খুলেই দেখাই। এখানে কিন্তু আপনি এরকম কিন্তু একটা বক্স পেয়ে যাবেন হায়ার এন্ড। আচ্ছা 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 ঠিক আছে, এর মধ্যে কি কি থাকবে আমরা দেখাই দিচ্ছি আপনাদের। আমরা একটা একটু আপনাদেরকে আনবক্স করে দেখাই। ঠিক আছে, আমরা দেখাই দিচ্ছি আপনাদের। ওকে যারা অর্ডার করতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে 01923738845। হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করেন, কল দিয়ে অর্ডার করতে পারেন। রাইট। আচ্ছা এখনই অর্ডার করলে, আজকে অর্ডার করলে ঢাকার ভিতরে আজকেই চলে যাবে এসি। আজকে চলে যাবে এসি। আচ্ছা ওকে, আজকে করলে আজকে চলে যাবে, কারণ এই যে পাবেন না পরে, কালকে আসে থাকেন না, আমি বলে দিচ্ছি। আচ্ছা কালকে আর থাকবে কিনা জানা নাই। ওকে আমি 3 দিনে দিছি এই জন্য। আচ্ছা আমাদের সাথে 1 টন মিয়াকো ইনভার্টার নিতে চাই বাইজিৎ ভাই আছে, বাইজিৎ ইসলাম শরীফ। 1 টন ইনভার্টার কত বলছিলেন ভাই মিয়াকো?
মিয়াকো এক টন ইনভার্টার 42,000 টাকা। আচ্ছা ওকে, আর মিয়াকো 1.5 টন ইনভার্টার কত? আর মিয়াকো 1.5 টন ইনভার্টার আপনি যদি আমাদের দুইটা মডেল আছে, কোন মডেলটা নেবে? যদি হোয়াইট মডেলটা নেন তাহলে একটু দাম কমবে, আর যদি আপনার এই মার্বেলটা নেন তাহলে মার্বেলটা কত আর হোয়াইটটা কত? মার্বেলটা 69,000। 69,000। আচ্ছা, আর যদি হোয়াইটটা নেন তাহলে 65,000। 65,000, 4,000 টাকা ডিসকাউন্ট ডিফারেন্ট আছে। আপনারা মিয়াকো ইনভার্টার দুইটা মডেল আছে, যে যেটা নিতে চায় দেখেন। ওকে, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাইয়া ডেলিভারি দেওয়া সম্ভব, এবং প্রতিটার সাথে কিন্তু অরিজিনাল দেখা যাচ্ছে। এই দেখুন কপার পাইপটা পেয়ে যাবেন, দেখেন কপার পাইপটা আপনারা দেখেন, অনেক মোটা কপার পাইপ এবং অনেকে দেখা যায় এই কষ্টগুলোকে অনেকে দেখা যায় এটা কিনতে হয়। আচ্ছা, এটাও কিন্তু আমরা দিয়ে দেব সাথে। আচ্ছা, লাগানোর জন্য যে কষ্টটা থাকে সেটা আমরা দিয়ে দেব, সেটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওকে, আচ্ছা, তো যারা নিতে চান, এবং দেখেন আমাদের যে 100% কপার, দেখেন দেখাই দিচ্ছি 100% কপার। ওকে, এই যে এটা দেখেন অনেক মোটা, ঠিক আছে, এটা দেখেন অনেক মোটা, দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে, আর এই যে এটা দেখেন, আচ্ছা অনেক মোটা, দেখেন। ওকে, তো সেই ক্ষেত্রে আপনারা যারা নিতে চান, আমরা আবারও বলছি ভাইয়া, এখন অর্ডার করার সিস্টেম কি আগে কোনো টাকা দিতে হবে? অবশ্যই আগে আমাদের ঢাকার বাইরে হলে অবশ্যই 5,000 টাকা আগে দিতে হবে, এবং ঢাকার ভিতরে হলে আগে 5,000 টাকা দিতে হবে। 5,000 টাকা অ্যাডভান্স করতে হবে সর্বনিম্ন। আচ্ছা, এসি কিন্তু সর্বনিম্ন 5,000 টাকা অ্যাডভান্স করতে হবে। তো এসি যেটাই নেন আগে কিন্তু 5,000 টাকা অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, অ্যাডভান্স করতে কারণ হচ্ছে অনেকে হচ্ছে এসি অর্ডার করে নিতে চায় না, তো সেক্ষেত্রে আপনাকে এই জন্য আগে হচ্ছে কনফার্মেশন করতে হবে, দেন আপনার প্রোডাক্ট পাঠিয়ে দেওয়া হবে। ওকে, আমি আরেকটা কথা বলতে চাই যে আমাদের মিয়াকো এসি গুলো কিন্তু আসলে আমরা অনেক ভালো মানের এসি করছি, কারণ এটা কিন্তু আসলে কারেন্ট বিল অনেক কম আসবে, এবং এটা দেখেন আমি বলে দিছি, আপনি দেখেন। ওকে, এই যে আপনার এই যে দেখেন এনার্জি সেভিং, কারেন্ট বিল কিন্তু অনেক কম আসবে, এবং এটাতে আপনার গ্যাস ইউজ করছে আর 410 গ্যাস ইউজ করা হয়েছে। 410, আচ্ছা, খুবই ভালো মানের এসি এগুলো কিন্তু। আর এগুলো কিন্তু আমাদের কাছে अवेलेबल আছে, অনেক এসি না থাকলেও কিন্তু মিয়াকোর সব মডেল কিন্তু আমার কাছে अवेलेबल আছে, পেয়ে যাবেন। মিয়াকোর এসি যদি কারো 120 লাগে দেওয়া যাবে, কারণ আমাদের সার্ভিসটা আমরা দিতে পারতেছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাদের হোলসেল লাগে তারা কিন্তু মিয়াকো এসির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারে। যদি মিয়াকো এসি হোলসেল নিতে চান, হোলসেল নিতে পারবে। আচ্ছা আচ্ছা, ওকে, তো আপনাদের শোরুম কি ভাই 7 দিনে খোলা থাকে? আমাদের মানে শোরুম 7 দিন খোলা পাবেন। আচ্ছা আচ্ছা, ওকে, আপনারা চাইলে আসবেন। আমরা আবারও বলছি, যারা এসি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে চলে আসতে পারেন ডিএনএ স্টোরে। আর আজকে যে প্রাইসটা বলা হয়েছে, এটা আগামী 3 দিন পর্যন্ত এই প্রাইস থাকবে, বুধ, বৃহস্পতি, শুক্রবার পর্যন্ত। আচ্ছা, আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে কিন্তু চমৎকার এই এসি গুলো কালেক্ট করতে পারেন।